আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা যা দেখব তা হচ্ছে কীভাবে আমরা আমাদের তেল পরিমাপ করব, যে পার লিটারে কত কিলোমিটার যাচ্ছে। পাশাপাশি আমি আমারটাতে দেখাবো টারো GP1 ভার্সন 3, এতে করে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে টারোতে 1 লিটারে কত কিলোমিটার যাচ্ছে। তো তার জন্য কি করতে হবে, আপনাকে প্রথমবার ট্যাঙ্ক ফুল করে পেট্রোল উঠাতে হবে। তো আমি লাস্ট টাইম ট্যাঙ্ক ফুল করে পেট্রোল উঠিয়েছিলাম, তখন আমার মিটার ছিল 12,991। তো আজকে দেখব যে আসলে কত টাকার তেল উঠতেছে এবং আমি এই 12,991 থেকে এখন পর্যন্ত কত চালিয়েছি। হ্যাঁ, ফুল করে না। দেন চমচম 1550 নিবেন 669 টাকা। 5.13 লিটার তেল ধরেছে, 130.40 পার লিটার। তাহলে দর্শক দেখেছিলেন লাস্ট ডেতে আমি যেদিন পেট্রোল পারচেস করি সেদিন আমার মিটার ছিল 12,991। তো আজকে আমি তেল নিলাম 670 টাকার অকটেন। আমি নর্মালি সবসময় অকটেনটা ইউজ করি। তো এখানে 670 টাকার আমার অকটেন পেলাম 5.15 লিটার। তো এখন আমি আজকের মিটার আপনারা দেখেছেন 13,213। তো সেই হিসাব করলে 222 কিলোমিটার আমি রান করেছি। 222 কিলোমিটারে আমার অকটেন খরচ হয়েছে 5.15। তাহলে পার লিটার অকটেনে আমার গাড়ি রান করছে 43 কিলোমিটার্স। তো সেই হিসাব করলে টারো জিপি অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আপনারা যারা টারো নিয়ে শঙ্কিত, টেনশন করবার কোনো কারণ নেই। এর মেইন কারণ হচ্ছে এটা, আপনারা যেটা দেখলেন এটা হাইওয়েতে। আমি এবার 222 কিলো পুরোটা হাইওয়েতে রান করেছি। তো আমি যখন সিটি এবং হাইওয়ে মিলিয়ে রান করি তখন আমার লাস্ট ডেতে এসেছিল 40 কিলোমিটার্স। তো 40 আপনি পাবেনই যদি একটু ভালো মেনটেনেন্স করেন আপনার বাইকের। তো আপনি কি বাইক ইউজ করছেন এবং আপনার পার লিটার পেট্রোল বা অকটেনে আপনার কত যাচ্ছে সেটা আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।